কি থেকে কি হয় কি জানে, জানেন কেবল শিল্পী। আজকের গল্পটা শুরু হোক এক কিংবদন্তি বাঙালি সুরকারের পরিবার দিয়ে। সুরকার সুধীন দাশগুপ্ত আর তার ছোট্ট ছেলে সৌম্য। একদিন হঠাৎ ছেলেটি বাবার কাছে এক মিষ্টি আবদার জানালো, বাবা তুমি তো কত রকম গান বানাও, কিন্তু বাচ্চাদের নিয়ে কখনো গান বানাও না, এবার তোমাকে ছোটদের গান বানাতেই হবে। সুধীনবাবু কথা দিলেন ছেলেকে, কিন্তু প্রতিশ্রুতি রইল অপূর্ণ। দিন যায়, মাস কেটে যায়, গান তৈরি হয় না। তাতে ছেলের মন খারাপ আরও বেড়ে যায়। সে আবারও নাছোড় বান্দার মতো একই দাবি তোলে। শেষমেশ বাবার মন গলে গেল। সুধীন দাশগুপ্ত বসে পড়লেন ছোটদের নিয়ে গান লিখতে। ছোট্ট সৌম্যর এক বন্ধু ছিল, নাম বাহাদুর। বয়সেও দুজন সমান। বাবা মুচকি হেসে বললেন, তাহলে তোমার বাহাদুরকে নিয়েই গান লিখব। এবং সত্যিই তা লিখলেন। ছোট্ট বাহাদুর যাচ্ছ কত দূর, রাস্তা থেকে কিনে এনো গরম চানাচুর। কয়েক বছর পরের ঘটনা, 1967 সাল। পুজোর গান তৈরিতে ব্যস্ত সুধীন দাশগুপ্ত। শ্যামল মিত্র গাইবেন তাঁর সুরে নতুন গান। কেমন হবে সুর, কেমন হবে কথা, এই ভাবনায় ডুবে আছেন সুধীনবাবু। হঠাৎ তার মনে পড়ে গেল সেই পুরনো ছোটদের গান, ছোট্ট বাহাদুর যাচ্ছ কত দূর। গুনগুন করতে করতে ঠিক সেখানেই জন্ম নিল এক অমর প্রেমের গান। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। একটি শিশুতোষ সুরের রূপান্তর ঘটল এক প্রেম গীতে। এবার আসা যাক সেই সুরের উৎসে, যার ছোঁয়ায় বাংলা সঙ্গীত পেল এক ভিন্ন মাত্রা। বিশ্বজুড়ে বড়দিন মানে এক উৎসবের মেজাজ, আর সেই উৎসবেরই প্রতীক হয়ে আছে জিঙ্গল বেল। 1822 সালে জন্ম নেওয়া জেমস লর্ড পিয়ারপন্ট লিখেছিলেন এই গান, দ্য ওয়ান হর্স ওপেন স্লেজ। প্রথম দিকে এটি ছিল স্কুলের সঙ্গীতের ধাঁচে তৈরি। ক্রিসমাসের সঙ্গে তেমন কোনো সম্পর্কই ছিল না। কিন্তু 1857 সালের 16 সেপ্টেম্বর ব্ল্যাকফেস মিনস্ট্রেল শিল্পী জনি পেল যখন গানটি পরিবেশন করলেন অর্ডওয়ে থিয়েটার হলে, তখন থেকে এই সুর জড়িয়ে গেল বড়দিনের আবেগের সঙ্গে। আর ঠিক সেই জিঙ্গল বেলের সুরেই বাংলার সঙ্গীত জগতে ঘটেছিল এক নিঃশব্দ বিপ্লব। 1953 সালে শ্যামল মিত্রের কণ্ঠে সুধীন দাশগুপ্তের সুরে জন্ম নিল সেই অবিস্মরণীয় গান, কত দূর কোন অজানায় পথ ওই চলে গেছে সুদূরে কোথায়। লন্ডনের রয়্যাল স্কুল অব মিউজিক থেকে পাশ করা সুধীন দাশগুপ্ত ছিলেন হাতে গোনা কয়েকজন পশ্চিমী সঙ্গীত শিক্ষিত বাঙালির একজন। লন্ডনে কাটানো সময় তার সুর চেতনায় এনেছিল নতুন দিগন্ত, আর তারই ফল জিঙ্গল বেলের সুরে গড়া এই অনন্য বাংলা গান, কত দূর কোন অজানায়।